সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই এবি বাররুখান ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমি দেখাবো কিভাবে একটা এসি সকেট লাগাতে হয়। 15 এম্পিয়ার এসি সকেট কীভাবে লাগাবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক কীভাবে 15 এম্পিয়ার এসি সকেট লাগাতে হয় তা আপনাদেরকে দেখাই। ঠিক আছে, তোমার তোমার দায়িত্ব কি দিছি, তুমি প্রতিটা স্ক্রু ক্লিয়ার করবা। ক্লিয়ার আছে? এটা হচ্ছে এসি সকেট। কোন জায়গায় ফেলাই? ওই যে দেখাই, যেটা এটা যে এটা এটা ইলেকট্রিসিটি, কারণ ইলেকট্রিসিটিটা আমি ভালো করে দেখাই। যেটা এই যে এই জিনিসটা ইলেকট্রিসিটি, এটার মধ্যে সবুজ তারটা হবে, দেখাই দিস। সবুজ তারটা যে এই বড় বড় সবুজ তারটা কোনটার মধ্যে হবে? এই যে এটার মধ্যে। আর যেটা লাইন, এই যে লাইনতে এল লেখা থাকবে, এই যে এল, বুঝে যেতেছে না ক্যামেরা? এই যে এটা তো লাইন। একটু বাস, আর একটু দেখ যায়নি, লুজ করে একটু লুজ করে, একটা লুজ করে। বুঝছে? প্লাস্টিক সহ দেওয়ার দরকার নেই, প্লাস্টিক সহ দিলে লুজ হয়ে যেতে পারে। উড়েই দিস, পিতলারটাই ভাস করে দিস, আবার কারেন্ট নাও পাই তারা ঠিক মতো। নিউট্রাল এই যে আমরা বুঝাই, এমন ফেলাইস না, লম্বা করে এই লেভেলে লম্বা করে ফেলাম, যাতে স্ক্রুপের মধ্যে না বাজে। উল্টো হয়ে গেছে। নিচের দিকে থাকো, এই সেটটা উঠাই, সেটটা উঠাই।
আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যান। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি কোনো দিন কোনো উপকারে আসে তাহলে আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন।